আসসালামু আলাইকুম। মেক ইট বাই লিজা ব্লগের পক্ষ থেকে আমি লিজা। শুভ নববর্ষ সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা। রাঙামাটির আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। সাথে আছে আমার পারভেজ ভাই, রিনা আন্টি। আমি ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি, জানি না কতটুকু পারি। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের ভাইয়াকে তো সবাই চেনেন, আশা করি আমার দর্শক শ্রোতা ভাই ও বোনেরা কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখানে আছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমার গলার ভয়েস এখনও ঠিক হয় নাই, সেটার জন্য ক্ষমা করে দিবেন।
ব্লগটির কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন ব্লগের কোন বিষয়টি আপনাদের ভালো লেগেছে। প্রাকৃতিক সেই ঝর্ণাটি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমার অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ এ পর্যন্ত, আপনারাও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।